আচমকাই ভূকম্পনে কেঁপে উঠল শহর কলকাতা। তড়ি ঘড়ি ওপর থেকে নেমে আসে নিচে কর্মচারীরা। বিভিন্ন অফিসে তখন ব্যস্ততা তুঙ্গে। ঘড়ির কাঁটায় ঠিক 1টা বেজে কয়েক মিনিট, আর তারপরে আচমকা কম্পন অনুভূত হয়। তড়ি ঘড়ি ওপর থেকে নেমে আসেন প্রত্যেকেই। যে মুহূর্তে ছবিটা দেখাচ্ছি তখন যে টিউবলাইট, সেই টিউবলাইট দুলছে। তড়িঘড়ি সিঁড়ি থেকে নিচে নেমে যাচ্ছেন কর্মচারীরা, কেননা ভয় গ্রাস করেছে। প্রথম ধাপে যে কম্পনটা অনুভূত হয়েছে তাতেই একাধিক জায়গা, মূলত শহর কলকাতার আশেপাশে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, এই কয়েকটি জেলাতে কম্পন বেশি মাত্রায় অনুভূত হয়। বাংলাদেশ ছিল যার উৎসস্থল, অর্থাৎ খুব কাছ থেকেই বেরিয়ে গিয়েছে ভূকম্পন। একাধিক জায়গায় বাড়িতে ফাটল দেখা দিয়েছে। উত্তর কলকাতার একটি বাড়ি হেলে গিয়েছে, সেখানে তড়িঘড়ি পৌঁছে গিয়েছে দমকল। তবে যেভাবে কেঁপে উঠেছিল গোটা শহর কলকাতা, এমন ঘটনা এর আগে কখনো ঘটেনি। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 5.5, অর্থাৎ এই কম্পন আর বেশ খানিকক্ষণ স্থায়ী হলে পরিস্থিতি ভয়ঙ্কর হতে পারত। अच्छा है।